যেদিন প্রেমের প্রস্তাব দিয়েছিলি সেদিন জানতাম না ভালোবাসা কাকে বলে, তখন প্রেম জানতাম জানতাম বন্ধু মহলে বলার জন্য একটা বয়ফ্রেন্ডের দরকার হয়। বয়সটা অল্প ছিল, অনেক স্বপ্ন ছিল, যেরকম সবার থাকে। অতঃপর জীবনের সাথে পা মিলিয়ে চলতে চলতে সেই স্বপ্নগুলো একদিন বাস্তবের মুখোমুখি হয়ে গিয়ে কেমন যেন বড় হয়ে যায়। যাই হোক, আমাদের পথ চলাটা তখন থেকে, হ্যাঁ স্বপ্ন দেখারও শুরু সেই তখন থেকেই। যেমন ছোট একটা বাড়ি, সংসার, এমন একটা দুনিয়া যেখানে সব কিছু ভীষণ রঙিন। টিউশন বাঙ্ক করে পার্ক, স্কুলের গেটের হালকা চোখের চাহনি, লুকিয়ে দেখা করতে যাওয়া, মা বাবাদের বকুনি, কখনো পকেট পানিটা বেশি হয়ে গেলে একটা সিনেমা, সবই করেছি। প্রতিদিনের SMS প্যাক থেকে পাওয়া 100টা SMSও বিকেলের মধ্যে শেষ, কথা যেন ফুরাতেই চাইতো না। বন্ধুদের গল্প করতাম, আমাদের ঝগড়া বলে কিছু নেই, ওসব আমাদের হয় না। এমনি করে এক বছর চলতে চলতে জীবন অন্য মোড় নিতে থাকে, পাল্লা দিয়ে ঝগড়া, রাগ, অভিমান সবই বাড়তে থাকে, একে অন্যের উপর নালিশ, সাথে সম্পর্কে তিক্ততাও ভিড় করে আসে। তখন বুঝতে পারলাম যতটা সবকিছু স্বপ্নের মতো মনে হয় ঠিক ততটা হয়তো নয়। তিক্ততা ধীরে ধীরে পরিণতি পায় বিচ্ছেদে, আর একসাথে থাকা যায় না বলে দুজন অন্য পথে চলতে শুরু করলাম। কিন্তু জীবন বড় অদ্ভুত, ছেড়ে থাকতে চেয়েও যেন পারতাম না, মন পড়ে থাকতো অন্য কোথাও। বিচ্ছেদই অনুভব করিয়েছিল কিছু সম্পর্কের কোনো নাম হয় না, কোনো মানে হয় না, কিন্তু তাকে অস্বীকার করাও যায় না। একদিন সময় আবার সব কিছু ফিরিয়ে দিল, হাজারটা ভুল বোঝাবুঝি, অভিমানের পাহাড় এক নিমেষে উধাও হয়ে গেল। সেদিন অনুভব করেছিলাম হারিয়ে যাওয়া প্রিয় কিছু জিনিস ফেরত পাওয়ায় কত শান্তি। তারপর আবার একসাথে পথ চলা, এতগুলো বছর সাথে জন্ম নিল অসংখ্য মুহূর্তের, কোনোটা ভীষণ প্রিয় আবার কোনোটা খুব অপ্রিয়, সবে মিলিয়ে কেমন করে এলোমেলো সেই প্রেমটা এতটা গাঢ় হয়ে গেল তার হিসেব দিতে পারবো না। তবে অবলীলায় একটা গোটা জীবন কাটানো যায় যার সাথে, সেই সংসার, সেই প্রেম, সেই নিশ্চিন্ত আশ্রয়। জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা, তুমি পথে চেনো পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে থেকে যাব। যত দূর যায় চোখ পাশে আছি আমি তোমার, আজ নয় কাল হোক কেটে যাবে অন্ধকার, তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে। হবে